এর লেগে বলি যে সবসময়, আর এগুলো এমনি আইটেল স্যাম্পনি ইনফিনিক্স আমার তো একেবারে নাথিং, স্যামসাং এগুলো একেবারে নাথিং লাগে। এইগুলোর কোম্পানি আমি ইউটিউবে ভিডিও দেবো, এগুলো কোম্পানি আমার মামলা করে দিলে অসুবিধা নেই, কিন্তু সবচাইতে বেশি মোবাইল সার্ভিসের লাগে এগুলো। দেখবেন ওপো, ভিভো, রিয়েলমি কম আসে, আবার এমআই, শাওমি এগুলো ডেট হয়ে যায় বেশি, পোকো ডেট হয়ে যায় বেশি, কিন্তু ওপো, ভিভো, রিয়েলমি এগুলোতে কমপ্লেন একেবারে কম, হুয়াই একেবারে কম কমপ্লেন, কথা বুঝছেন। এখন হাতে থেকে পড়ছে সাউন্ডের সমস্যা স্যার, এটা কিন্তু সাউন্ড আইসি দুইটা দিলে দিতে পারতো, এটার লাই ছোটো করে একটা আইসি দিলে দিতে পারতো, এটার লাই একটা দিছে, এটার লাই একটা না দিই, দোনোটা একটা দিছে, একটা দেওয়ার কারণে তো এখন আপনি ধরা খাই গেছে, দোনোটাই বন্ধ হয়ে গেছে।